এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মাওলানা সাহেব, কোথায় যাবেন বলুন? তুই আমাকে একটু ওই সামনে রেখে আয়। ওকে মাওলানা সাহেব, আমার অটোতে উঠে পড়ুন আপনি। মাওলানা সাহেব চলে এসেছি। এই নে তোর টাকা। লা লা লা, আরে মাওলানা সাহেব তো এইটা রেখে গেছে, যাই দিয়ে আসি। এই শোনো, তোমার অটোতে কেউ জিনিসপত্র রেখে গেলে ওটা ফেরত দিবে না, ওটা ঘরে নিয়ে চলে আসবে। খুলে দেখি তো কি আছে। তারপরে কি হলো বন্ধুরা, সেটা দেখার আগে তোমাদের কাছে যদি এই দুটা ছবির ভিতরে একটা ছবিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা, আর কমেন্টে বলে যাও তোমরা 1 না 2। এই শয়তান শোয়ার যাও, সবাইকে মেরে ফেলবো তোদের। দেখুন না মাওলানা সাহেব, এনার কি হয়ে গেছে। চলে যা মৌলানা, নাহলে তোকেও মেরে ফেলবো। এর উপরে দুষ্টু শয়তান ভর করেছে। ওই দুষ্টু শয়তানকে তো আমি বোতলে আটকে রেখেছিলাম। আরে না না, আমি আবার বন্ধু হয়ে গেলাম। শোনো, এরপর থেকে কারো জিনিসপত্র না জেনে ধরবেও না এবং খুলবেও না। ভিডিওটিতে লাইক করে নেক্সট পার্টের জন্য কমেন্ট করুন।